তো গাইস ফাইনালি পিজুসদার বাড়ি চলে এসেছি। দেখো পিজুসদার বাড়ি চলে আছে, তো সেই ভাড়াটাতেই যাব। তো আজকে আমি কি কি নিয়ে যাই তোমরা সেটাই দেখো, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ তোমাদের এই দুটো টপ যাবে, আর উপরে দেখতে পাচ্ছ দুটো মনিটর আছে, উপরে দুটো মনিটর যাবে, আর তোমার এই যে কটলেস আর অনেক কিছু যাবে। তারপর তোমার এই আজকে দুটো টপ চালাবো তোমার 3200 দিয়ে, আর ওই দুটো মনিটর চালাবো তোমার হলো 500 দিয়ে, ঠিক আছে? তো আগে স্কুলে যাই, স্কুলে যে মাল সেট করি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? সিনেমা দেখতে পাবেন, আর উপরে বসে নিতে বাস করে পড়ে যায়, আমার ঠ্যাং যদি ভেঙে যায়, আরে মশাই ভাঙবে না, দরকার আমার দাদা লাল টিকিট নেয়, 6 টাকা দেবো দাদা, টিকিট যদি নেয় 85 টাকা বলবেন না, এটাই তো সিনেমা হল। আরে বাবা এত বাড়ি তো সপ্তাহটাই বন্ধ কর, সুন্দর থেকে ফুল বলো ডাকুরা কি করে লেখক কবি সুকান্ত ভট্টাচার্য। আমি একটা ছোট্ট দেশলাই কাঠি, এখন আমার হয়তো চোখে তবু যেন মুখে আমার উসফুস করছে বায়ু, বুকে আমার জ্বলে উঠবার দুরন্ত উচ্ছ্বাস। আমি একটা দেশলাই কাঠি, মনে আছে সেদিন উৎসব দেখেছিল, ঘরের কোণে জ্বলে উঠেছিল আগুন, আমাকে অবজ্ঞা ভরে নাড়িয়ে দিয়েছিল তলায়, কত ঘরকে দিয়েছে পুড়িয়ে, কত প্রাসাদকে করেছে ধূলিসাৎ। দেখতে পাচ্ছ আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেছে, মাল টাল সব উঠিয়ে নিয়েছে। এই দেখো মানে প্রথমে তোমার যে 32 মেশিনটা আনছিলাম, মেশিনটা কি যেন প্রবলেম হয়েছে, তারপর তোমার 3000 মেশিনটা আনছি। এই যে 500 ওয়াট দিয়ে তোমার মনিটর চালাচ্ছি এলে, আর এই যে দুটো টপ দেখতে পাচ্ছ, দুটো টপ ওখানে আছে, এই দুটো টপ 3000 মেশিন দিয়ে চালাইছি। আর তোমার এই যে এখানে এলে মনিটর আছে, তারা তোমাদের মনিটরটা দেখাই। এই যে এলে মনিটর, এটা তোমার 500 মেশিন দিয়ে চালাইছি। প্রোগ্রাম শেষ হয়ে গেছে, এখন তো মাল নিয়ে যাবো বাড়িতে।